3200 দিয়ে বিল থাকবে, ইন্টেল কোর i3 8 জেনারেশন বিল থাকবে এবং কোর i5 থার্ড জেনারেশন দিয়ে বিল থাকবে। অন বিল্ড করলে সবসময় কোয়ালিটিটা ইনশিওর করে থাকে আমরা, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। যত কম দামি বিল দিয়ে আপনি করেন না কেন, রিজনেবল নিতে পারেন, ইনশাআল্লাহ সব কাজই করতে পারবেন। টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ, এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, গেমিং গুলো খেলতে পারবেন। একদম লো বাজেটের মধ্যে গেমিং পিসি যদি কিনতে চান আপনাকে এটাই মিনিমাম নিতে হবে, কারণ আছে 110 গিগাসনিক ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি সহকারে 6 জেন থেকে 9 জেন প্রসেসর সাপোর্টেড, প্রাইস 8 জেনের জায়গায় আপনি কোর i3 9 জেন নিতে পারবেন 800 টাকা অ্যাড করে। কোর i3 9 জেনও কিন্তু নিয়ে নিতে পারবেন। 800 টাকা আজকে বিল দেখাবো মাত্র 27500 টাকায়, মার্কেট থেকে 5000 টাকা ডিসকাউন্টে মাত্র 12300 টাকায় আজকে দেখাবো ফুল সেটআপ। যারা সেটআপ কিনতে চান এই রমজান মাস উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট 10 এর উপরে 2 মাত্র 12000 টাকা হলেই কিন্তু আপনি প্যাকেজ নিতে পারবেন টেকনোলজি বিডি থেকে। আর আজকের ফুল ভিডিও জুড়ে যে কোনো প্যাকেজ কিনলেই থাকবে আকর্ষণীয় গিফট সহ। যারা প্যাকেজ কিনতে চান চলে আসতে হবে বাংলাদেশের মধ্যে অন্যতম বিশ্বস্ত কম্পিউটারের দোকান টেকনোলজি বিডিতে। আর এই দোকান আসতে পাবেন সিরাজ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাইয়া দেখতে পাচ্ছি অনেকগুলো প্যাকেজ সাজিয়েছেন এবং সবাই আপডেট প্রাইস জানতে চাচ্ছিল যে কম্পিউটার মার্কেটের কি অবস্থা এবং রমজান মাস উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা। জি অবশ্যই, রমজান মাস উপলক্ষে এবং পবিত্র ঈদুল ফিতর সামনে, ঈদ উপলক্ষে কিন্তু টেকনোলজি বিডিতে বিভিন্ন অফার চলতেছে, ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট অফার চলতেছে এবং গিফট আইটেম তো থাকছেই। কম্পিউটার বিল্ড করলে 1500 টাকা মানে সর্বনিম্ন 1500 টাকা থেকে শুরু 5000 টাকা পর্যন্ত কিন্তু গিফট আইটেম থাকছে। ঠিক আছে, তো এখানে আজকে আমরা 4টা গিফট আইটেম 4টা বিল্ড সাজিয়েছি। Ryzen 5 5600 জিটি দিয়ে বিল্ড থাকবে, Ryzen 5 3400 দিয়ে বিল্ড থাকবে, ইন্টেল কোর i3 8 জেনারেশন বিল্ড থাকবে এবং কোর i5 থার্ড জেনারেশন দিয়ে বিল্ড থাকবে অনলি 12300 টাকায়। তো গেমিং কম্পিউটার, গেম টেম খেলা যাবে, এরকম সর্বনিম্ন যে বিলটা সেটা দিয়েও গেম খেলা যাবে, এরকম একটা বিল কিন্তু আমরা রেখেছি। পাশাপাশি আরো 3টা পিসি বিল থাকবে। তো ভিডিওটি দেখতে থাকেন, আমরা টোটাল ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো প্রত্যেকটা বিল্ডেরই। চাইলে সিঙ্গেল আইটেমও নিতে পারবেন আমাদের কাছ থেকে। সবার আগে লোকেশনটা একটু বলে দেন। লোকেশনটা হলো ঢাকা ধানমন্ডি নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবরেটরি মোড়, আলপনা প্লাজা মার্কেটের 3য় তলা, দোকান নাম্বার 316 এবং 317। দোকানের নাম টেকনোলজি বিডি। ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে, ঈদের আগে কিন্তু আর কোনো বন্ধ নাই, একদম 4 রাত পর্যন্ত অফার হবে। 4 রাত পর্যন্ত খোলা আছে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। এর মধ্যে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ঠিক আছে, যারা আসতে পারবেন না অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিউয়ার্স আজকে ডিসকাউন্টে প্যাকেজগুলো দেখাবো আপনাদেরকে, চলেন ভাই ডিসকাউন্টের প্যাকেজ দিয়ে শুরু করি। আমরা আজকে 1 নম্বর প্যাকেজ দিয়ে শুরু করব। 1 নম্বর প্যাকেজ যেটা আমরা 12300 টাকায় সাজিয়েছি। এখানে প্রসেসর হিসেবে থাকবে কোর i5 থার্ড জেনারেশন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। দাম রাখা হয়েছে অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা। যদি কেউ 1000 টাকা অ্যাড করেন তাহলে কোর i7 থার্ড জেন দিয়েও কিন্তু আপনারা এই বিলটা সাজিয়ে নিতে পারবেন। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং সব কাজ স্মুথলি করতে পারবেন। এসএসডি হিসেবে নিয়েছে 128 জিবি SATA, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখা হয়েছে 3500 টাকা। 3500 টাকা। হ্যাঁ, তারপর এখানে আমরা RAM নিয়েছি DDR3 8 জিবি ডাটা, 2 বছর ওয়ারেন্টি সহ। প্রাইস থাকবে অনলি 2500 টাকা। 2500 টাকা। হ্যাঁ, এখন কথা হলো যে বাজারে অনেক দেখবেন যে র্যাম এসএসডির দামের বাড়তির কারণে কোয়ালিটি লেস প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। যেমন একটু কোয়ালিটি লেস প্রোডাক্ট দিতে গেলে কিন্তু এসএসডি 2600-2700 টাকা চলে আসে, র্যামের দাম 1800 থেকে 2000 টাকার মধ্যে চলে আসে। হ্যাঁ, তো সেইগুলো দিয়ে নিলে প্রাইস কমে যাবে ঠিকই, বাট কোয়ালিটি ইনশিওর করতে পারবো না। টেকনোলজি বিডি সবসময় আপনাদেরকে বলে আসে যে আমাদের কাছ থেকে বিল্ড করলে সবসময় কোয়ালিটিটা ইনশিওর করে থাকে আমরা, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। যত কম দামি বিল দিয়ে আপনি করেন না কেন, রিজনেবল প্রাইস পাবেন, আফটার সেল সার্ভিস ভালো পাবেন অবশ্যই। ঠিক আছে, তো এই বিষয়গুলো মাথায় রেখে তারপর আপনি পিসি বিল্ড করবেন, আপনি যেখান থেকে বিল্ড করেন না কেন। তো ইনশাল্লাহ সবগুলো কম্পোনেন্টই ভালো থাকবে, স্মুথলি ইউজ করতে পারবেন। তারপর এখানে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি অ্যাটলাসের 6-1 ভার্সন 3, 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে অনলি 2000 টাকা। তো এখানে এসএসডি 3500, র্যাম থাকবে 2500, মাদারবোর্ড 2000, প্রসেসর 1200, সাথে কুলিং ফ্যান থাকবে একটা 500 টাকা, 8 জিবি হেক্সিন সহ কুলিং। তারপরে ক্যাসিং থাকবে, এখানে দেখতে পাচ্ছেন 2টা 8 জিবি ফ্যান সহকারে অনলি 1400 টাকা। মাত্র 1400 টাকা, সাথে একটা পাওয়ার সাপ্লাই থাকবে 1200 টাকা। এই সেটআপটা আপনি পাচ্ছেন অনলি 12300 টাকায়, মাত্র 12300 টাকা। ইঞ্চি মনিটরের দাম থাকবে 5000 টাকা। মনিটর সহকারে বিলটা পাবেন অনলি 17300 টাকা। সাথে 8 জিবি কম্বো সেট, কিবোর্ড এবং মাউসের কম্বো সেট যেটার দাম 1000 টাকা এবং একটি স্পিকার 500 টাকা, 1500 টাকা গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি পাবেন। এছাড়া তো আরো বিভিন্ন প্যাকেজের সাথে বিভিন্ন গিফট আইটেম থাকছে, ডিসকাউন্ট তো থাকছে। ঠিক আছে, ইনশাল্লাহ। তো এই বিলটা দিয়ে বেসিক যারা স্টুডেন্টরা আছেন, অফিসের জন্য যারা নিতে চান, বাসা বাড়ির জন্য নিতে চান, নিতে পারেন। ইনশাআল্লাহ সব কাজই করতে পারবেন। টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ, এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, গেমিং গুলো খেলতে পারবেন। একদম লো বাজেটের মধ্যে গেমিং পিসি যদি কিনতে চান আপনাকে এটাই মিনিমাম নিতে হবে, কারণ i5 এর নিচে নিলে আপনি তেমন গেম খেলতে পারবেন না। হ্যাঁ, তো i5 দিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন 12300 টাকা। মাত্র 1000 টাকা বাড়াইলেই কোর i7 থার্ড জেন হয়ে যাবে, তখন কিন্তু আরো 13300 টাকায়
আপনি i7 এর পিসি পেয়ে যাবেন। হ্যাঁ, তখন কিন্তু গেমিং এর জন্য আরো বেটার পারফরমেন্স পাওয়া যাবে, ঠিক আছে। তো এরপর আমরা 2 নম্বর প্যাকেজ নিয়ে কথা বলবো। তো এরপরে আমরা 2 নম্বর প্যাকেজ নিয়ে কথা বলবো। 2 নম্বর প্যাকেজে থাকবে অনলি 25,400 টাকায় Core i3 8th জেনারেশন মনিটর সহকারে ফুল সেটআপ 20 ইঞ্চি মনিটর দিয়ে। চাইলে মনিটর ছাড়াও নিতে পারবে, অনলি 20,200 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, অনলি 20,200 টাকা 8 জেনারেশনের কম্পিউটার প্যাকেজ। 8th জেনারেশন হাই পাওয়ারফুল একটা পিসি হবে Core i3, যেটার দাম রাখা হয়েছে অনলি 2200 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। সাথে একটি কুলিং ফ্যান থাকবে, মোটা এক্সটেনশন সহ SF 350 মোটা 8GB, মাত্র 500 টাকা দাম। SSD হিসাবে রাখা হয়েছে 128GB SATA 3 বছর ওয়ারেন্টি সহ, অনলি 3500 টাকা দাম। তারপরে র্যাম থাকবে DDR4 8GB 2666 মেগাহার্টজের 2 বছর ওয়ারেন্টি সহ 6500 টাকা দাম। 6500। তারপর এখানে মাদারবোর্ড রাখা হয়েছে 110 গিগাসনিক ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি সহকারে 6 জেন থেকে 9 জেন প্রসেসর সাপোর্টেড, প্রাইস থাকবে অনলি 4500 টাকা। 4500 টাকা। যদিও রমজান মাস আসলে বেশি কথা বলা ঠিক না, তারপরেও আমরা কিন্তু ভিডিওতে যতটুকু পারছি আপনাদেরকে একটু ক্লিয়ার করে ইনফরমেশন বলে দিচ্ছি, চেষ্টা করছি, ঠিক আছে। ওকে। তারপর এখানে আমরা যে কেসিংটি নিয়েছি, কেসিংটি থাকবে হলো 8GB, পিছনে একটা ফ্যান, সাইডে গ্লাস, তারপরে এয়ারফ্লো সিস্টেম আছে। কেসিংটির দাম থাকবে অনলি 1800 টাকা, সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে অনলি 1200 টাকা দাম, এবং 20 ইঞ্চি মনিটর 5200 টাকা, 1 বছরের ওয়ারেন্টি সহকারে ফুল প্যাকেজ এই প্যাকেজটি পেয়ে যাচ্ছেন অনলি 25,400 টাকা। 25,400 টাকা। চাইলে Core i3 8 জেনের জায়গায় আপনি Core i3 9 জেন নিতে পারবেন, 800 টাকা অ্যাড করে Core i3 9 জেনও কিন্তু নিয়ে নিতে পারবেন। Core i5 যে কোনো ভাবে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে RAM SSD সবকিছু কাস্টমাইজ করতে পারবেন, চাইলে সিঙ্গেল পার্টসও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা দিয়ে আসলে অনেক ভারী কাজ সবই করতে পারবেন, যেমন যারা কিনা ফটোশপ ইলাস্ট্রেটর কাজ করতে চান, তারপরে আপনার ডিজিটাল মার্কেটিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ভিডিও এডিটিং করতে চান, ক্যানভা ক্যামতাসিয়া দিয়ে প্রিমিয়ার প্রো দিয়ে এডিটিং করতে পারবেন ভালোভাবেই। তারপরে আপনার গেমিং এর জন্য আসলে যারা নিতে চান, ছোট ভাই ব্রাদাররা অল্প বাজেটের মধ্যে ফ্রি ফায়ার পাবজি গেম খেলবেন, তারা নিতে পারেন। গেমিং এর জন্য বেস্ট হবে 8th জেনারেশন Core i3 দিয়ে ফুল প্যাকেজ। এরপর আমরা দেখাবো Ryzen 5 3400G দিয়ে। আজকের ভিডিওতে ধামাকা একটা বিল দেখাবো, ঠিক আছে। 3400G দিয়ে, যেটা মার্কেটে আপনি ঘুরলে পাবেন না, অন্তত টেকনোলজি ভিডিও আজকে আপনাদেরকে দিচ্ছে ধামাকা অফারে 3400G বিল্ড, মার্কেটের সবচেয়ে চিপ আপনি 3400G দিয়ে সাম্প্রতিক সময়ে 30,000 টাকা নিচে তো কোনো ভিডিও করেন নাই, করছেন না ভাই। আজকে 32-33 চলে যায় প্যাকেজ দিতে গেলে। 3400G দিয়ে অনলি 27,500 টাকা আজকে বিল দেখাবো, মাত্র 27,500 টাকায়, মার্কেট থেকে 5,000 টাকা ডিসকাউন্টে, মাত্র 27,500 টাকায়। এখানে প্রসেসর থাকবে Ryzen 5 3400G 4 কোর 8 থ্রেড, বর্তমান ট্রেন্ডিং একটি প্রসেসর, গেমিং HDP বিল্ট-ইন সহ সব কাজ করা যায় ওরা অনলি 7,500 টাকা দাম রাখা হয়েছে। SSD থাকবে 128GB SATA 3 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস রাখা হয়েছে 3500 টাকা। আর এখানে NVMe-টা বিল্ড করলে পারফর্মটা আরেকটু বেটার পাবেন, সেই ক্ষেত্রে আছে যে তারা কাস্টমাইজ করে নিতে 500 টাকা অ্যাড করলে আপনি NVMe 128GB পেয়ে যাবেন। আর যদি 256 SATA নিতে চান তাহলে 2000 টাকা অ্যাড করলে 256 নিয়ে নিতে পারবেন। এখানে আমরা র্যাম নিয়েছি 8GB DDR4 এর 2666 মেগাহার্টজ স্পিডের 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে, দেখতে পাচ্ছেন। গেমিং একটি র্যাম, দুই সাইডে কিন্তু স্টিকার মারা আছে ইনটেকের। প্রাইস থাকবে অনলি 6500 টাকা, মার্কেটে 7500 টাকার উপরে প্রাইস আছে। হ্যাঁ, তারপর এখানে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি অ্যাটলাসের B450 3 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস থাকবে 6000 টাকা। তারপর আমরা যে ক্যাসিংটা নিয়েছি গোল্ডেন ফিল্টার, দেখতে পাচ্ছেন চমৎকার এই ক্যাসিংটির প্রাইস থাকবে অনলি 2800 টাকা, সাথে একটা পাওয়ার সাপ্লাই থাকবে 1200 টাকা। হ্যাঁ, এই সেটআপটি আপনি পাচ্ছেন অনলি 27500 টাকার সাথে কিবোর্ড মাউস স্পিকার ফ্রি পাচ্ছেন। দেখেন মাত্র 27500 টাকায় মার্কেট থেকে 5000 টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে আবার 1500 টাকার গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এখানে আমরা 22 ইঞ্চি হাই পাওয়ারের একটা মনিটর নিয়েছি IPS প্যানেলের, ফুল বর্ডারলেস 100 রিফ্রেশ রেটের, 3 বছর ওয়ারেন্টি সহকারে 8500 টাকা। মনিটর সহকারে এই প্যাকেজটা পাবেন অনলি 36000 টাকা, অনলি 36,000 টাকায়। প্রফেশনাল একটা বিল, গেমিং থেকে এডিটিং গ্রাফিক্স সব কাজ ওরা করতে পারবেন। এরপর আমরা দেখাবো লাস্ট যে বিলটা, এই বিলটা আমরা হোয়াইট বিল সাজিয়েছি, প্রফেশনাল প্যাকেজ 5600 জিটি দিয়ে, ঠিক আছে। চাইলে 5700 জিও করতে পারবেন, মাত্র দেখা আছে যে। তো এই প্যাকেজটা আমরা অনলি 51500 টাকায় সাজিয়েছি, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে, সম্পূর্ণ সাদা বিল। হ্যাঁ, সম্পূর্ণ হোয়াইট একটা বিল 5600 জিটি দিয়ে। এখানে 5600 জিটির প্রসেসরের দাম রাখা হয়েছে অনলি 16000 টাকা, অনলি 16000 টাকা। তারপর এখানে আমরা যে র্যামটা নিয়েছি এটা হলো মেড ইন তাইওয়ানের গেমিং একটি র্যাম, কিংসম্যানের DDR4 8GB 3200 মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে অনলি 7500 টাকা। এখানে আমরা SSD নিয়েছি, দেখতে পাচ্ছেন প্যাডো ব্র্যান্ডের 256GB একটি SSD, প্রাইস থাকবে অনলি 6000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি NVMe SSD। তারপর এখানে মাদারবোর্ড নিয়েছে Asus Prime 520MR 3 বছর অফিশিয়াল ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে 8000 টাকা। তারপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো চমৎকার একটা ক্যাসিং, টোটাল 4টা ফ্যান সহকারে, অনলি প্রাইস থাকবে 3000 টাকা। তারপর সাথে একটা পাওয়ার সাপ্লাই থাকবে 1200 টাকা,
এবং ট্যানসনিকের একটি 22 ইঞ্চি মনিটর থাকবে আইপিএস প্যানেলের ফুল স্লিম একটি মনিটর 3 বছর ওয়ারেন্টি সহ। প্রাইস থাকবে অনলি 9800 টাকা। 9800 টাকা। এই সেটআপটি আপনি পেয়ে যাচ্ছেন অনলি 51500 টাকায়। 51500 সাথে 1500 টাকার গিফট। জি, সাথে 1500 টাকার গিফট। এখানে আপনি চাইলে কিন্তু এসএসডি যদি 128 জিবি নেন আর প্রসেসরটা যদি Ryzen 7 5700G নিতে চান তাহলে কিন্তু আপনি 52500 টাকায় পেয়ে যাবেন, মানে 1000 টাকা বাড়ালেই। হ্যাঁ, 52500 টাকা দিয়ে আপনি 128 জিবি এসএসডি দিয়ে কিন্তু এই সুন্দর সেটআপটি নিয়ে নিতে পারবেন। 5700G প্রফেশনাল নিতে একটা পারবেন। সেটআপ যেটা দিয়ে ওরা সব কাজ করতে পারবেন, এভরিথিং সব কাজ, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওতে 4টা চমৎকার প্যাকেজ রমজান উপলক্ষে, এবং আমাদের সামনে ঈদ চলে আসছে। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের অফার শুরু হয়ে গেছে, ধামাকা অফার, ডিসকাউন্ট অফার, গিফট অফার, সবকিছু পেয়ে যাবেন টেকনোলজি বিডিতে। ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করবেন? ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে আপনি যে প্যাকেজটা নেন না কেন ডেলিভারি চার্জ 500 টাকা অ্যাড হবে, যে প্রাইসটা আছে এই প্রাইসের সাথে। অর্ডার কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। একদম হোম ডেলিভারি হবে। হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন হোম ডেলিভারি। ওকে। আর যারা সরাসরি শপে আসবেন চলে আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব মোড়, আলপনা প্লাজা মার্কেটের 3 তলায় 316-17 নম্বর দোকানের নাম টেকনোলজি বিডি। চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, এখন আর কোনো বন্ধ নাই। আর ঈদের পরে আসলে মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে কিন্তু, ঠিক আছে। ওকে, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন টেকনোলজি বিডিতে। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে চান সিরাজ ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ আপনি কমে পেয়ে একটা নন ব্র্যান্ড নন চ্যানেল প্রোডাক্ট কিনলে কিন্তু পরে যেয়ে পস্তাতে হবে। যারা ভালো প্রোডাক্ট দিয়ে ভালো পিসি বিল্ড করতে চান ইনশাআল্লাহ ডিসকাউন্টে পেয়ে যাবে। জি, ওকে, যারা এরকম ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।